শালিক বা শালিক স্টার্নিডি গোত্রের অন্তর্গত একদল ছোট ও মাঝারি আকারের বৃক্ষচর পাখি। স্টার্নিডি নামটি লাতিন স্টার্নাস থেকে এসেছে, যার অর্থ শালিক। অধিকাংশ বড় আকৃতির এশীয় শালিক প্রজাতি ময়না নামে পরিচিত। ইউরোপ, অস্ট্রেলিয়া এবং বিষুবীয় অঞ্চলের প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলোতে শালিক দেখা যায়। শালিক বেশ কয়েক ধরনের হয়ে থাকে। সাদা কালো শালিককে ডাকা হয় গো শালিক বা গোবরের শালিক নামে। এদের ঠোঁটের রং গাঢ় কমলা, হলুদ এবং চোখের মণি হালকা হলুদ রঙের। অন্যদিকে ঝুঁটি শালিকও সাদা কালো রঙের হয়, কিন্তু এর মাথায় একটি ঝুঁটি রয়েছে। গাঢ় বাদামি শালিককে বলা হয় ভাত শালিক। এদের ঠোঁট ও পা উজ্জ্বল হলুদ রঙের। এর বাইরেও রয়েছে গাং শালিক, বামন শালিক ইত্যাদি। শালিকের স্বরতন্ত্রী বেশ জটিল হওয়ায় এদের ডাক বিচিত্র ও বিভিন্ন স্বরে ওঠানামা করে। এরা খুব সহজেই আশপাশের আওয়াজ আর মানুষের কথা অনুকরণ করতে পারে। এরা মানুষের গলার স্বর শুনে নির্দিষ্ট কাউকে চিনতে সক্ষম। গায়ক পাখি হিসেবেও শালিকের সুনাম রয়েছে, তবে কাঠ শালিক সবচাইতে ভালো গাইতে পারে। প্রায় সব প্রজাতির শালিকই বিভিন্ন স্বরে ডাকতে পারে এবং অন্য শালিকের কণ্ঠ নকল করতে পারে। সামাজিক পাখি হিসেবে শালিকের সুনাম রয়েছে। এরা দল বেঁধে ডাকে এবং ঝগড়াঝাটিও করে। সাধারণত শালিকের বাসা বাঁধতে সময় লাগে 5 থেকে 7 দিন, তবে গো শালিক 10 থেকে 15 দিন পর্যন্ত সময় নেয়। শালিক একবারে 3 থেকে 7টি ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা জন্ম নিতে সময় লাগে 15 থেকে 21 দিন পর্যন্ত। বাচ্চা শালিকগুলো সাধারণত 19 থেকে 27 দিন সময়ের মধ্যে উড়তে শিখে।